সামান্য সর্দি কাশি হয়েছে, জ্বর হয়েছে, দোকান থেকে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ কিনে আমি খেয়ে নিলাম। তো এটা খুব কমন প্র্যাকটিস। এবার দেখুন, অ্যান্টিবায়োটিকটা মেনলি কাজ করে ব্যাকটেরিয়ার এগেনস্টে, আর আমাদের যে নর্মাল সর্দি লাগা জ্বর টর হয় সেগুলো মেনলি ভাইরাল ইনফেকশন, ফর এক্সাম্পল অ্যাডিনো ভাইরাস, আরও মাল্টিপল ভাইরাস আছে। তো অ্যান্টিবায়োটিক তো ব্যাকটেরিয়া এগেনস্টে কাজ করবে, সেটা তো ভাইরাল ইনফেকশন এগেনস্টে কাজ করবে না। আর অ্যান্টিবায়োটিক আমরা খেলেও কি করে, অনেক সময় কোর্সটা কমপ্লিট করে না, তার ফলে কি ওই অ্যান্টিবায়োটিক এগেনস্টে রেজিস্ট্যান্স তৈরি হয়। তো ভবিষ্যতে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তাতে কাজ নাও দিতে পারে অ্যান্টিবায়োটিকটা। তাহলে কি আমাদের ঠান্ডা লাগলে, জ্বর হলে আমরা অ্যান্টিবায়োটিক খাবো কি খাবো না? দেখুন, অনেক ক্ষেত্রে পেশেন্টের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করা হয় যাতে সেকেন্ডারি ইনফেকশন না হয়। আবার অনেক ক্ষেত্রে ডাক্তারবাবু যদি মনে করেন যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হচ্ছে, দেন তারা অ্যান্টিবায়োটিক সেটাকে প্রেসক্রাইব করবেন। সুতরাং আমরা যদি ঠান্ডা লাগে, জ্বর হয়, আপনি একটা ডাক্তারের কাছে যান, ডাক্তারবাবু যদি মনে হয় যেটা অ্যান্টিবায়োটিক দিতে হবে তিনি দেবেন, বা যদি না দিতে মনে হয় তিনি দেবেন না। কিন্তু আপনি নিজে থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাওয়াটা বন্ধ করুন। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটা বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এখন।